তক হাসিতে তাকে অভিবাদন জানিয়েছিল। একটি কালো পেঁচা শিকারের জন্য বেরিয়ে এসেছিল। মৃত্যুর শীতল হাত দরজায় করা নাড়ছে। আপনার সমস্ত জিনিসপত্র উৎসর্গ করুন। আপনার ভাঙা চাকাগুলিকে ফিরিয়ে না দেওয়ার চেষ্টা করুন। গানের অস্ত্র গড়িয়ে পড়ল, সে এক ভুলে অস্বীকার করল। অন্ধকার মধ্য রাতে মৃত্যুর ডাক বন্ধে। নিস্তব্ধ রাত্রি ব্যঙ্গাত্মক হাসিতে তাকে অভিবাদন জানিয়েছিল। একটি কালো পেঁচা শিকারের জন্য বেরিয়ে এসেছিল। মৃত্যুর শীতল হাত দরজায় করা নাড়ছে। আপনার সমস্ত জিনিসপত্র উৎসর্গ করুন। আপনার ভাঙা চাকাগুলিকে ফিরিয়ে না দেওয়ার চেষ্টা করুন। গানের অস্ত্র গড়িয়ে পড়ল, সে এক ভুলে অস্বীকার করল। অন্ধকার মধ্য রাতে মৃত্যুর ডাক বন্ধে। মৃত্যুর শীতল হাত দরজায় করা নাড়ছে। আপনার সমস্ত জিনিসপত্র উৎসর্গ করুন। আপনার ভাঙা চাকাগুলিকে ফিরিয়ে না দেওয়ার চেষ্টা করুন। গানের অস্ত্র গড়িয়ে পড়ল, সে এক ভুলে অস্বীকার করল। অন্ধকার মধ্য রাতে মৃত্যুর ডাক বন্ধে। গ্রীষ্মকালে আগুনের মতো গরম, অগ্রসর হতে নিঃসঙ্গ পথিক ছিল। পাতাহীন গাছে মরু পাখির যন্ত্রণায় ক্লান্ত, হায় তার হৃদয়ে জ্বলছে, সে বনে একা ছিল। বেদনায় আর অভিমান মরু পাখি জানতে পারল না, কোথায় উড়তে হবে আর কোথায় বাস করতে হবে। হয়তো ডানা ক্লান্ত হয়ে গেছে, সে ঝরে পড়া পাতার মাঝে ঘুমিয়ে পড়ল। গানের অস্ত্র গড়িয়ে পড়ল, সে এক ভুলে অস্বীকার করল। অন্ধকার মধ্য রাতে মৃত্যুর ডাক বন্ধে। একনাথকে ধাঁধার গোলক ধাঁধার মতো সব অভিনয়ে তিনি অভিনয় করেছে। তিক্ত ঘৃণা, অমনীয় শব্দ, মিষ্টি সুবাস আর একগুচ্ছ কষ্ট নিয়ে তার পা এগোতে ইতস্তত করছিল। নতুন চরণ ভূমির সন্ধানে সে ঘুরে বেড়ায় এবং সৌন্দর্যের তৃষ্ণায় তিনি স্বাদ অনুভব করে ননি। লোভের ধন নিয়ে মাথা নত করেছে এবং কম সহানুভূতির জগতে অভিযোগে আহত হাজারো নির্ঘুম রাত পার করেছেন তিনি। বাড়ি ফেরার পথে বিস্ময়কর পদক্ষেপ নিয়ে তিনি জোরে গান গাইলেন এবং অজ্ঞান হয়ে পড়লেন। সংগ্রাম, সাঁতার কাটা এবং ডুবে যাওয়া জীবনের
গভীর জলে সহস্র পাপের ক্ষত সহ্য করে সে পাগল হয়ে গিয়েছিল ব্রাহ্মণ সুরে ধর্মোপদেশ খুঁজছে সর্বমন্ত্রিনী মরিচিকার দৃষ্টিতে পথ হারিয়েছে আর উদ্দেশ্যহীন ভাবে ঘুরে বেড়াচ্ছিল ঘন জঙ্গলের রাস্তায় মাঝ পথে পা দিয়ে ওদের দ্বারা অন্ধদের দাঁড়ানো নর্মত সে আর এগোতে পারেনি এভাবে বারবার অপরাধ করেছে একটি অল্প বয়সী নগ্ন মেয়ে যদিও বিড় বিড় করে কাঁদছে অশ্রু প্রবাহিত হয় এবং তার সামনে হাঁটু গেড়ে বসে থাকে সে ডুবে গেছে অন্ধকার দেয়ালে ঘৃণ্য পর্দার আড়ালে তরুণ পুষ্প চন্দ্রদের বুলেট তারা উপরে থাকলা তুমি কি ঘেঁষে আছো রক্তের সাগরের ঢেউয়ে উঁচু পাখরি পালাবেন না এবং যন্ত্রণায় হাহাকার করুন আপনি কি শিকারীদের ফাঁদে পড়েছেন মানুষের বুকের রক্তে ভয়ঙ্কর দ্রাবণ জলে সাপের চেয়ে বিষাক্ত নয় আর আগুনের উত্তপ্ত শক্তি তার বর্ষা ভেঙে দিয়েছে খাঁচায় থাকা বাঘ শিকারের উপর ঝাঁপ দিতে পারে না অতঃপর তোমার মৃত্যুতে ঘুমাতে হবে বিশ্রাম বার এবং ধর্মোপদেশ উপভোগ করা মন্দির থেকে তোল গুরুর ঘণ্টার আওয়াজ খালের কাছাকাছি থেকে থেমে গেছে সব এখন আর নির্জনে আফসোস মরু পাখি পড়ে আছে চিরকাল মাটির বিছানায় নিদ্রাহীন সম্মান অহংকার এবং কুসংস্কার মুছে ফেলা মৃত ব্যক্তির মধ্যে এবং তার নামের প্রশংসায় বকডক করে ঘোড়ার টানালো টিঙ্গারি লোকেরা ফিরে এসেছে লাল কর্দমাক্ত রাস্তা ধরে ছাক পাখি দ্রুত উড়ে গেছে দুর্গম পাহাড়ি অঞ্চলে পুরানো সোনালী জঙ্গলের রাস্তা থেকে গবাদি পশু নিয়ে ফিরে এলেন গ্রামে কবরস্থানের উপর থেকে লম্বা গলা শকুনগুলো উড়ে চলে গেছে দক্ষিণে ধীরে ধীরে বিশ্বকে অভিবাদন জানিয়ে সমুদ্র যাত্রা করেছে মধ্যরাতের আকাশের নিচে কবরস্থানের পাহাড় থেকে বিদায়ের শেষ টোল ছড়িয়ে পড়েছে স্বর্গ থেকে নরকে আবার আবির্ভাব চেবে দাঁড়িয়েছে স্বর্গক্ষণ আর নির্জলে হাইসিন্ত হবে দোলায় রক্তার কাটা পথে ধীরে ধীরে বিশ্বকে অভিবাদন জানিয়ে সমুদ্র যাত্রা করেছেন মধ্যরাতের আকাশের নিচে কবরস্থানের পাহাড় থেকে বিদায়ের শেষ টোল ছড়িয়ে পড়েছে স্বর্গ থেকে নরকে হাসিতে তাকে অভিবাদন জানিয়েছিল একটি কালো পেঁচা শিকারের জন্য বেরিয়ে এসেছিল মৃত্যুর শীতল হাত দরজায় করা নড়ছে আপনার সমস্ত জিনিসপত্র উৎসর্গ করুন আপনার ভাঙা চাকাগুলিকে ফিরিয়ে না দেওয়ার চেষ্টা করুন গালবে অশ্রু গড়িয়ে পড়লো সে এক কুয়ে অস্বীকার করলো অন্ধকার মধ্যরাতে মৃত্যুর ডাক মানতে
একটি স্বপ্নে একটি গধূলি ছবি বিবর্ণ হয়েছে এবং গ্রীষ্মের একটি হলুদ পাতা পড়েছিল আর ক্ষমতার নেশায় মতো লাশ কান্নার আওয়াজ আর উপলব্ধি করতে পারলাম না। গ্রীষ্মকালে একটি গধূলি ছবি বিবর্ণ হয়েছে এবং গ্রীষ্মের একটি হলুদ পাতা পড়েছিল আর ক্ষমতার নেশায় মতো লাশ কান্নার আওয়াজ আর উপলব্ধি করতে পারলাম না। গ্রীষ্মকালে আগুনের মতো ধরো অগ্রসর হতে নিঃসঙ্গ পথিক ছিল পাতাহীন গাছে মরু পাখি যন্ত্রণায় ক্লান্ত হয় তার হৃদয়ে জ্বলছে সে মনে একা ছিল বেদনায় আর অভিমান। মরু পাখি জানতে পারলো না কোথায় উঠতে হবে আর কোথায় পাঁচ করতে হবে, হয়তো টানা ক্লান্ত হয়ে গেছে সে ঝরে পড়া পাতার মাঝে ঘুমিয়ে পড়লো। সত্যিক নাটকে ধাঁধার মতো সব অভিনয় তিনি অভিনয় করেছেন। তিক্ত ঘৃণা, কমনীয় শব্দ, মিষ্টি সুবাস আর একগুচ্ছ কষ্ট নিয়ে তার পায়ে গতে কি প্রস্তুত করছে। নতুন চারণ ভূমির সন্ধানে সে ঘুরে বেড়ায় এবং সৌন্দর্যের তৃষ্ণায় তিনি স্বাদ অনুভব করে নননি। এক কাপ ওয়াইন গলিয়ে লোভের ধন দিয়ে মাথা নত করেছে এবং কম সহানুভূতির জগতে অভিযোগে আহত হাজারো নির্ঘুম রাত পার করেছেন তিনি। বাড়ি ফেরার পথে বিস্ময়কর পদক্ষেপ নিয়ে তিনি জোরে গান গাইলেন এবং অজ্ঞান হয়ে পড়লেন। সংগ্রাম, সাঁতার কাটা এবং ডুবে যাওয়া জীবনের অগভীর জলে সহস্র পাপে ক্ষত সহ্য করে সে পাগল হয়ে গিয়েছে। ব্রাহ্মণ ঐশ্বরে ধর্মোপদেশ খুঁজছে সর্বমন্ত্রিণী পরিচিকা দৃষ্টিতে পথ হারিয়েছে আর উদ্দেশ্যহীন ভাবে ঘুরে বেড়াচ্ছিল ঘন জঙ্গলের রাস্তায় মাঝপথে পা দিয়ে। ভূতের দ্বারা অন্ধদের তাড়ানোর মতো সে আর এগোতে পারেনি, এভাবে বারবার অপরাধ করেছে। একটি অল্প বয়সী নগ্ন মেয়ে যদিও বিড় করে কাঁদছে, অশ্রু প্রবাহিত হয় এবং তার সামনে হাঁটু গেড়ে বসে থাকে। সে ডুবে গেছে অন্ধকার দেয়ালে, ঘৃণ্য পর্দার আড়ালে। ও তরুর পুষ্প জন্তুদের বুলেট দ্বারা উপরে ফেলা, তুমি কি ভেসে আছো রক্তের সাগরে ঢেউে? ও যুবকরি পালাবেন না এবং যন্ত্রণায় হাহাকার করুন, আপনি কি শিকারীদের ফাঁদে পড়েছেন? আমাদের রক্তাক্ত ক্রেডিট দিতে হবে অপমানিত ভূতের ঐতিহাসিক কালো দাগের প্রতি। মানুষের বুকের রক্তে ভয়ঙ্কর আগুন জলের সাপের চেয়ে বিষাক্ত নয়, আর আগুনের উত্তপ্ত শক্তি তার বর্ষা ভেঙে দিয়েছে। খাঁচায় থাকা বাঘ শিকারের উপর ঝাঁপ দিতে পারে না, অতঃপর তোমার মৃত্যুতে ঘুমাতে হবে বিশ্রামবার এবং ধর্মপদের উপভোগ করা। মন্দির থেকে টোল গরুর ঘন্টার আওয়াজ, ঢালের কাছাকাছি থেকে থেমে গেছে সব তখন, আর নির্জনে আফসোস মরু পাখি পড়ে আছে চিরকাল মাটির বিছানায় নিদ্রাহীন। সোনার অহংকার এবং কুসংস্কার মুছে ফেলা মৃত ব্যক্তির মধ্যে এবং তার নামের প্রশংসায় বক করে ঘোড়ার টানা লোডিং গাড়ির লোকেরা ফিরে এসেছে লাল করতো মাখতো রাস্তা ধরে। এক ঝাঁক পাখি দ্রুত উড়ে গেছে দুর্গম পাহাড়ি অঞ্চলে, পুরানো সোনালী জঙ্গলের রাস্তা থেকে গবাদি পশু নিয়ে ফিরে এলেন গ্রামে। কবরস্থানের উপর থেকে লম্বা তলা শকুনগুলো উড়ে চলে গেছে দক্ষিণে। বৃদ্ধ বয়স মৃত্যু রুক্ষ প্রবাহের নিচে, দুঃখ ও দুঃখের বন্য তীরের পাশে দুর্দশার ঢেউ তারা আলোড়িত এবং প্রস্ফুটিত সদাবৃত্তের ঘূর্ণির মাঝে কি হাসিন্ত হবে আবার আবির্ভাব সময়ের রত্নার কাটা পথে। ধীরে ধীরে বিশ্বকে অভিবাদন জানিয়ে সমুদ্র যাত্রা করেছেন। মধ্যরাতে আকাশের নিচে কবরস্থানে পাহাড় থেকে বিদায়ের শেষ ঢোল ছড়িয়ে পড়েছে স্বর্গ থেকে নরকে। অহংকার এবং কুসংস্কার মুছে ফেলা মৃত ব্যক্তির মধ্যে এবং তার নামের প্রশংসায় বকবক করে ঘোড়া টানা লোডিং গাড়ির লোকেরা ফিরে এসেছে লাল করতো মাখতো রাস্তা ধরে। এক ঝাঁক পাখি দ্রুত উড়ে গেছে দুর্গম পাহাড়ি অঞ্চলে, পুরানো সোনালী জঙ্গলের রাস্তা থেকে গবাদি পশু নিয়ে ফিরে এলেন গ্রামে। কবরস্থানের পর থেকে লম্বা গলা শকুনগুলো উড়ে চলে গেছে দক্ষিণে। নদীর রুক্ষ প্রবাহের নিচে দুঃখ ও দুঃখের বন্য তীরের পাশে দুর্দশার ঢেউ দ্বারা আলোড়িত এবং প্রস্ফুটিত সদাবৃত্তের ঘূর্ণির মাঝে কি হাসিন্ত হবে আবার আবির্ভাব সময়ের রক্তার কাটা পথে। ধীরে ধীরে বিশ্বকে অভিবাদন জানিয়ে সমুদ্র যাত্রা করেছেন। মধ্যরাতের আকাশের নিচে কবরস্থানের পাহাড় থেকে
বিদায়ের শেষ টোল ছড়িয়ে পড়েছে স্বর্গ থেকে নরকে। রাত্রি ব্যঙ্গাত্মক হাসিতে তাকে অভিবাদন জানায়। একটি কালো পেঁচা শিকারের জন্য বেরিয়েছিল। মৃত্যুর শীতল হাত দরজায় করা নাড়ছে। আপনার সমস্ত জিনিসপত্র উৎসর্গ করুন, আপনার ভাঙা জায়গাগুলিকে ফিরিয়ে না দেওয়ার চেষ্টা করুন। কালবে অশ্রু গড়িয়ে পড়ছে, সে অনড়ভাবে অস্বীকার করলো অন্ধকার মধ্যরাতে মৃত্যুর ডাক মানতে। একটি স্বপ্নের একটি কঠোর ছবি বিবর্ণ হয়েছে এবং গ্রীষ্মের একটি হলুদ পাতা পড়েছিল। আর ক্ষমতার নেশার মতো লাশ কান্নার আওয়াজ আর উপলব্ধি করতে পারলাম না। গ্রীষ্মকালে আগুনের মতো গরম অগ্রসর হতে নিঃসঙ্গ প্রতীক ছিল। পাতাহীন গাছে মরু পাখির যন্ত্রণায় ক্লান্ত হাই তার হৃদয়ে চলছে, সে বলে একা ছিল। বেদনায় আর অভিমান মরু পাখি জানতে পারলো না কোথায় উড়তে হবে আর কোথায় পাঁচ করতে হবে। হয়তো ডানা ক্লান্ত হয়ে গেছে, সে ঝরে পড়া পাতার মাঝে ঘুমিয়ে পড়ল। জাগতিক নাটকে ধাঁধার গোলক ধাঁধার মতো সব অভিনয়ে তিনি অভিনয় করেছেন। তিক্ত ঘৃণা, কমনীয় শব্দ, মিষ্টি সুবাস আর একগুচ্ছ কষ্ট নিয়ে তার পা এগোতে ইতস্তত করছিল। নতুন চারণ ভূমির সন্ধানে সে ঘুরে বেড়ায় এবং সৌন্দর্যে তৃষ্ণায় তিনি স্বাদ অনুভব করে নবী। বাড়ি ফেরার পথে বিস্ময়কর পদক্ষেপ নিয়ে তিনি জোরে গান গাইলেন এবং অজ্ঞান হয়ে পড়লেন। সংগ্রাম, সাঁতার কাটা এবং তোমার চাওয়া জীবনের অগভীর জলে সহস্র পাপের ক্ষত সহ্য করে সে পাগল হয়ে গিয়েছিল। ব্রাহ্মণ সুরে ধর্মোপদেশ খুঁজছে সর্পমন্ত্রিনী, মরীচিকার দৃষ্টিতে পথ হারিয়েছে আর উদ্দেশ্যহীন ভাবে ঘুরে বেড়াচ্ছিল ঘন জঙ্গলের রাস্তায়। মাঝপথে পালিয়ে ভূতের দ্বারা অন্ধদের তাড়ানোর মতো সে আর এগোতে পারলো না, এভাবে বারবার অপরাধ করেছে। একটি অল্প বয়সী নগ্ন মেয়ে যদিও বিড়বিড় করে কাছে অশ্রু প্রবাহিত হয় এবং তার সামনে হাঁটু টেনে বসে থাকে, সে ডুবে গেছে অন্ধকার দেয়ালে ঘৃণ্য
শূন্য পর্দার আড়ালে ও তরুণ পুষ্প জন্তুদের বুলেট দ্বারা উপরে ফেলা তুমি কি ভেসে আছো রক্তের সাগরের ঢেউয়ে ও যুবক হরিণ পালাবেন না এবং যন্ত্রণায় হাহাকার করুন আপনি কি শিকারীদের ফাঁদে পড়েছেন আমাদের রক্তাক্ত ক্রেডিট দিতে হবে অপমানিত ভূতের ঐতিহাসিক কালো দাগের প্রতি মানুষের বুকের রক্তে ভয়ঙ্কর ড্রাগন জলের সাপের যে বিষাক্ত নয় আর আগুনের উত্তপ্ত শক্তি তার বর্ষা ভেঙে দিয়েছে খাঁচায় থাকা বাঘ শিকারের উপচাপ দিতে পারে না অতঃপর তোমার মৃত্যুতে ঘুমাতে হবে বিশ্রামবার এবং ধর্মপদের উপভোগ করা মন্দির থেকে ঢোল গরুর ঘন্টার আওয়াজ খালের কাছাকাছি থেকে থেমে গেছে সব তখন আর নির্জনে আফসোস মরু পাখি পড়ে আছে চিরকাল মাটির বিছানায় নিদ্রাহীন সম্মান অহংকার এবং প্রশংসা মুছে ফেলা মৃত ব্যক্তির মধ্যে এবং তার নামের প্রশংসায় বকটক করে ঘোড়ার টানা লোডিং গাড়ির লোকেরা ফিরে এসেছে লাল কর্দমাক্ত রাস্তা ধরে এক ঝাঁক পাখি দ্রুত উড়ে গেছে দুর্গম পাহাড়ি অঞ্চলে পুরানো সোনালী জঙ্গলের রাস্তা থেকে নমাদি পশু নিয়ে ফিরে এলেন গ্রামে কবরস্থানের উপর থেকে লম্বা গলার শকুনগুলো উড়ে চলে গেছে দক্ষিণে প্রবাহের নিচে দুঃখ দুঃখের বন্য তীরের পাশে দুর্দশার ঢেউ দ্বারা আলোড়িত এবং প্রস্ফুটিত সদাবৃত্তের ঘূর্ণির মাঝে কি হাইসিন্থ আবার আবির্ভাব সময়ের রক্তার কাটা পথে ধীরে ধীরে বিশ্বকে অভিবাদন জানিয়ে সমুদ্র যাত্রা করেছেন মধ্যরাতের আকাশের নিচে কবরস্থানের পাহাড় থেকে বিদায়ের শেষ তোল ছড়িয়ে পড়েছে স্বর্গ থেকে নরকে